Hello guys, good morning to you all and welcome back to my channel. Welcome back to another new video. তো দেখতেই পাচ্ছ মেদিনীপুরের রাস্তায় আছি। তো অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা ভয়েস ওভার করছি, তার কারণ হচ্ছে যে আমার ফোনটা জলে ভিজে যে নষ্ট হয়ে গেছিলো। তো ওটাতে আমার এই ভিডিওর সব অডিও ফাইল ছিল, সেগুলো আমি আনফর্চুনেটলি কোনোটাই ব্যাক পাইনি, তো তার জন্য সরি। আর এই ভিডিওটাতে কিছু ইন্টারেস্টিং তোমাদের জন্য রেখেছি। তো এখন যাচ্ছি কোথায় সেটা ভিডিও যেতে যেতে বলবো। আর এই দেখো হাফ প্যান্ট পরে বেরিয়ে পড়েছি। তো মেদিনীপুরের রাস্তাতে ঘরের জায়গা, তো এইভাবেই সকালবেলায় হাফ প্যান্ট পরে বেরিয়ে পড়েছি। হাফ প্যান্ট পরে বেরোনোর একটা কারণও আছে, তার কারণ যেখানে যাচ্ছি সেখানে জল টল লাগতে পারে, তো যার জন্য আমি চাই না যে কোনো প্যান্ট বা জিন্স ভিজে যাক। এমনি বর্ষাকালে ওয়েদার কন্ডিশন খুব একটা ভালো নয়, প্রতিদিনই প্রায় বৃষ্টি লেগেই আছে। তো সেই কারণে গাড়িটাও খুব নোংরা হয়ে গিয়েছে। তো এখন যাচ্ছি গাড়ির একটু ওয়াশিং করাবো আর গাড়িটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করবো। কারণ আজকে দেখলাম সকাল থেকে কোনো রকম বৃষ্টি হয়নি, কারণ ডেলি না ডেলি কোনো দিন সকাল থেকে বৃষ্টি লেগেই থাকে। তো আজকে মোটামুটি রাস্তাঘাট শুকনো আছে, তো আমি ভাবলাম যে গাড়িটা ধোয়াই আজকে, তাহলে ধুয়ে ফেরার সময় অ্যাটলিস্ট কাদা হবে না। নাহলে গাড়ি ধোয়াবো আবার ফেরার সময় সেম টু সেম হয়ে ঢুকবে, তো তো কোনো লাভ নেই। তো যার জন্য আমি 3-4 দিন ধরে গাড়ি ধোয়াচ্ছিলাম না। আর এই ভিডিওটা আমি অনেক দিন পরে হয়তো ছাড়ছি। এখন যে তোমরা দেখছো এই ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা মেদিনীপুরে। তো এই মুহূর্তে আমি আছি কলকাতাতে। আর প্রথমেই বলে দিলাম ভিডিওতে যে ভিডিওটাই ভয়েস ওভার করছি, তার কারণও বলে দিয়েছি যে আমার ফোন না ঠিক হওয়ার জন্য আমি আমার কোনো অডিও ফাইল ব্যাক পাইনি। তো চলো আমরা কোথায় যাচ্ছি দেখে নিই, ভিডিওতে থাকো। আর যারা প্রথম নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা ভাবছো বাবা এটা কে ব্লগ করছে এইভাবে ভয়েস ওভার করে। তো গাইজ দ্যাটস নট, আমার আরও ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর যারা এই চ্যানেলে প্রথম দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পারলে একটা ভিডিওতে লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানিও। তো চলো লেটস গো, আমরা যাই। তো আমি প্রতিবারে কিছু নতুন কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি। তো আমি এর আগেও আমার 2-3টে ওয়াশিংয়ের ভিডিও রয়েছে, বাট আমি প্রতিবারে চাই যে তোমাদেরকে কিছু নতুন জায়গা দেখানোর। তো এইবারে আবার একটা নতুন জায়গাতে যাচ্ছি। তো এই ভিডিও অনেকেরই আছে আশা করা যাচ্ছে, এবং আমার এই ফ্রেন্ড জোনের মধ্যে অনেকে এই আমি যেখানে যাচ্ছি সেখানে ভিডিও রয়েছে, বাট তাও আমার চ্যানেলে এই প্রথম এখানের ভিডিও। তো যেখানে ওয়াশিং করাতে যাচ্ছি ওটা আশা করি মেদিনীপুরের মধ্যে সবথেকে চিপেস্ট
এখানে দেওয়া গাড়ি, এখানে লাগিয়ে দিয়েছি আমার গাড়ি।
চলছে গাড়ি ধোয়া। তো চেষ্টা টোটাল গাড়ি ধোয়া তোমরা দেখলে ভালোই ধোয়াছে, খারাপ কিছু বলবো না। তো এই হচ্ছে এখন গাড়ির কন্ডিশন, চেন লিভার হয়ে গেছে। তো অন টোটাল সব কিছু নিয়ে 70 রুপিস, 70 রুপিসের মধ্যে সব কিছু ওয়ার ওয়াশ থেকে শুরু করে এখানে হচ্ছে কোথাও জেসিবি দেওয়া হচ্ছে। তো এখানে সব রকমের জিনিসপত্র দেওয়া হয়। 20 টাকা চলো। তো গাইজ এখান থেকে এখন বেরিয়ে পড়ছি, গাড়ি ধোয়া অলমোস্ট কমপ্লিট, চেন লুপ করে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো প্রিভিয়াস ভিডিওতে। তো এত কম টাকাতে 70 রুপিসে যেভাবে গাড়ি ওয়াশ করেছে তাতে মোটামুটি স্যাটিসফাইড, যে কোনো রাইডারই স্যাটিসফাইড থাকবে, বিকজ বাইক ইজ লুকস গ্রেট। তো কোনো দিক থেকে কোনো কমতি নেই, রিম অ্যালয়েজ সব কিছু ঘষে পরিষ্কার করা হয়েছে। তো অলমোস্ট গাড়ি ধোয়ার পর গাড়ি চালানোর একটা যে ফিলিংস সেটা পুরো আলাদাই থাকে, মানে জাস্ট গাড়িটা মনে হয় যে একদম ব্র্যান্ড নিউ, নতুনের মতো ফিলিংসটা আসে। তো কার কার এরকম মনে হয় প্লিজ কমেন্ট করে জানাতে পারো তোমরা। তো দ্যাটস অল ফর টুডে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর তোমাদের যদি জায়গাটা দরকার হয় আমি ম্যাপে লিঙ্ক করে দেবো, ডেসক্রিপশানে অ্যাড্রেসও দিয়ে দেবো। তো টিল দেন চ্যানেলে থেকো, সাবস্ক্রাইব করো। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। টিল দেন বাই বাই, স্টে সেফ অ্যান্ড রাইড সেফ।